এই সময় ঘরে ঘরে সর্দি, কাশি, কফ, জ্বর, মাথা ব্যথা প্রবলেম হয়ে থাকে। বাচ্চা হোক বা বড়, বয়স্করা সবাই এটা ফেস করে। এতে আমাদের খুব প্রবলেম হয়। এছাড়াও অনেক লোকদের ইমিউনিটি উইক হয়, যার ফলে অনেক প্রোন হয়ে যায়। সর্দি, কাশি, জ্বর, অ্যাবনর্মাল পিরিয়ড হওয়া, ইনরেগুলার পিরিয়ড হওয়া, পিসিওডি, থাইরয়েড, ওবিসিডি, জয়েন্ট পেন, মাসাল পেন, হরমোন ডিসব্যালেন্স, অ্যালার্জি, আর্থ্রাইটিস, এরকম অনেক রোগ আছে যাদের। আজ আমি একটা দুধ বানিয়ে দেখাবো। ওটা যদি আপনারা পান করেন, যে কোনো মানুষ বয়স্ক আছে যাদের জয়েন্টে ব্যথা থাকে তারাও ঠিক হয়ে যাবে আর অনেক কাজে আসবে। 100রও বেশি রোগে এই দুধ উপকার দেয়। এটা আপনারা খুব সহজেই বাড়িতে বানাতে পারবেন। যদি আপনার বডিতে পেন আছে, জয়েন্ট পেন, মাসাল পেন, কিংবা যে কোনো রকম আপনার বডিতে ইনফেকশান আছে, ভাইরাল আছে, ব্যাকটেরিয়া আছে, তাহলে সেটাও সেরে যাবে। এটা টেস্টিও লাগে আর বানানোও খুব সোজা। এই দুধ ত্বকে উজ্জ্বল ভাব আনবে, লিভারকে ডিটক্স করবে এবং বডি থেকে নোংরা বার করবার কাজ করবে। এর সাথে রক্ত পরিষ্কার করবে, বাচ্চাদের এনার্জি বাড়াবে। বাচ্চারা যে সারাদিন টিভি, মোবাইল, ল্যাপটপের সামনে বসে থাকে, আর ওরা যদি এটা পান করে তো ওদের বডি ক্লেন্স হবে। এর সাথে ওরা খুব স্ট্রংও হবে আর ওদের ইমিউনিটি বিল্ড আপ হবে। টেস্টি, তাই বাচ্চাদের খিদেও মেটাবে। আমাদের বাড়িতে বাচ্চারা তো দুধ খায়, ওদেরকে রোজই দিই। আর যদি আপনারা দুধকে এভাবে বানিয়ে দেন তাহলে কিন্তু ওদের ইমিউনিটি স্ট্রং হবে, খুব লাভ হবে। 100রও বেশি রোগ দূর হয়ে যাবে। কিভাবে দুধটা বানাবো চলুন তাড়াতাড়ি দেখে নিই। এটাকে আপনারা গোল্ডেন মিল্কও বলতে পারেন, টারমারিক মিল্কও বলতে পারেন, আবার হলুদ দুধও বলতে পারেন। কিন্তু এটা শুনে কোথাও যাবেন না। এটা নর্মাল আমরা যেভাবে হলুদ দুধ বানাই সেরকম নয়, যে দুধ ঢাললাম আর দুধে হলুদ মিশিয়ে দিলাম। কিন্তু এটা এই দুধ নয়। এর মধ্যে আমরা কিছু ইম্পর্টেন্ট জিনিস অ্যাড করব যাতে সর্দি, কাশি, আর্থারাইটিস অনেক রোগ থেকে সেরে যাবে। আর এর জন্য সবার প্রথম আমি এখানে 1 কাপ দুধ নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেব দারচিনি। এই দারচিনিটা কিন্তু আমি গোটা দেবো না, এই দারচিনিটা আমি গুঁড়ো দেব। 1 চামচ মতন গুঁড়ো আমি এই দুধে মিশিয়ে দেব। আপনারা যে কোনো মার্কেট থেকে নিতে পারেন কিংবা অনলাইন শপ থেকেও এটা কিনে নিতে পারেন, বা আপনারা দারচিনিটাকে বাড়িতেও গুঁড়ো করে নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো। এরপর দিয়ে দেব গোলমরিচ। গোলমরিচটাও আমি গোটা দেব না, গোলমরিচটাকেও আমি গুঁড়ো দিয়ে দেবো 1 চামচ মতন। আপনারা এই গোটা গোলমরিচও কিন্তু একটু থেতো করে ভালো করে এটা দিয়ে দিতে পারেন। এরপর আরও একটা জিনিস মেশাবো, সেটা হলো আদা। আদাটাকে আপনারা 1 ইঞ্চি মতন নিয়ে ওটাকে আপনারা গ্রেট করেও দিতে পারেন কিংবা একটু থেতো করে এই দুধের মধ্যে দিয়ে দিতে পারেন। কিন্তু আমি এখানে শুকনো আদার ব্যবহার করছি, 1 চামচ মতন দিয়ে দিয়েছি। তো আপনারা যদি চান এরকম শুকনো আদাও ব্যবহার করতে পারেন। এটাও আপনারা মার্কেটে, অনলাইন শপ থেকে পেয়ে যেতে পারেন। এরপর আমরা 1 চামচ মধু এর মধ্যে দিয়ে দেবো। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা এটা নাও দিতে পারেন। মধুটা দিলে দুধটা একটু মিষ্টি হবে, এতে বাচ্চারাও খেতে খুব ভালোবাসবে। আর মধুতেও তো জানেন আপনারা অনেক, কিন্তু যাদের ডায়াবেটিস আছে তারা কিন্তু এটা মধু ব্যবহার করবেন না। আপনারা এখানে মধুর বদলে গুড় কিংবা মিছরিও ব্যবহার করতে পারেন। এবার এটা আমি ওভেনে গরম করে নিচ্ছি। এবার দুধটাকে একটু ভালোভাবে একটু মিশিয়ে নেব আর একটু গরম করে নেব। তারপরে দুধটা একটুখানি ফুটে উঠলে এটাকে আমরা নামিয়ে নেব। এরপর এই দুধটাকে সামান্য ঠান্ডা করে বাচ্চা বড় সবাইকে দিতে পারেন। সকালে খালি পেটে দেবেন তো অনেক লাভ হবে, বা রাতে শোয়ার আগে বাচ্চা, বড় ও বয়স্কদের দিতে পারেন। যারা ওয়েট লসের কথা ভাবছেন তারা কিন্তু এটা লো ফ্যাট দুধে বানাবেন। আর একটা কথা মাথায় রাখবেন যে এটা তখন কিন্তু আপনারা খালি পেটেই খাবেন, যেন শোয়ার আগে না খাওয়া হয়। তো দেখুন আমাদের গরম গরম গোল্ডেন মিল্ক বা টারমারিক মিল্ক বা হলুদ মিল্ক তৈরি হয়ে গেছে। ভীষণই টেস্টি হয়েছে। এটা খুব হেলদি আর এর লাভও অগুন্তি। আর আপনারাও এইভাবে বানিয়ে খান আর সব রোগকে তাড়ান। তো আপনাদের যদি কোনো কিছু জানার থাকে আমাকে কমেন্টসে জিজ্ঞেস করবেন, আমি কিন্তু আপনাদের হেল্প করবার যথাযথ চেষ্টা করব। আর আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আর এরকম নিত্য নতুন মজার মজার ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। থ্যাঙ্কস ফর ওয়াচিং। দেখা হবে একটা নতুন ভিডিও নিয়ে।